ও কাঁঠাল পাতা ভাঙা হচ্ছে ছাগলের জন্য। দেখ বৃষ্টি পড়ে আর ছেড়ে তো দিয়ে রাখি চুপলে পরের কথা। কি করো কাজ যাও নি আজকে? কি করো তো বলো, বৃষ্টিতে কেমন লাগছে? বৃষ্টিতে কেমন লাগছে দিনটা? ভালো লাগছে? ভালো লাগছে না? দেখি প্রচুর জল জমে গেছে দেখছি। কে হরিমাল দা কাছতে আসলি? এই যা একটু দেখে আসি। ব্লগ ব্লগ এই 4-5টা দেখছি বৃষ্টির ইয়ের ছেড়ে দেখি ফার্স্ট ব্লগ। তুই কোথায় আছিস? বাজারে? কথাবার্তা আপাতত দেখো ফ্রেন্ডস, প্রচুর জল জমে গেছে বৃষ্টিতে চারদিকে। বৃষ্টির মধ্যে বাধাপক্ষ করে সবাই সবার কাজে যাচ্ছে। চ বাবার সঙ্গে চ, বাড়ি অব্দি যেতে পারবি। চ কোথায় যাবি? আমি তো ওই আমার সঙ্গে অব্দি চ চলাই। ছেলে কেমন আছে? ছেলে চলছে, দিন দিন যাচ্ছে আর বদমাইশ। ও হবে এখন এই বয়সের ছেলেগুলো।
তো হবেই রে। বৃষ্টি থামবে না আজকে। না নিম্নচাপ তো ওটা। নতুন করে নিম্নচাপ লেগে গেল। হ্যাঁ কি করি, কাজ বাজ নেই কিছু। সত্যি বৃষ্টির মধ্যে কি আর সমস্যা হলো? কোনো কাজ বাজ কিছু নেই। ওই দোকানটা দিচ্ছিস না? দেবো, এই বৃষ্টি মাথায় দোকান হবে না তো। তাবু লাগাচ্ছে রে, তাবু দিলি সব কিছু ভাজবো। হ্যাঁ তাও একটা দেখাই। এই পেঁয়াজ ভেজি ভাজবো, পকোড়া ভাজবো। কোথায়? এবার ভাগ না, আমি কোথায় বলবো যাবে গেলে আছে। আজকে আমার বাড়ি যায়। না না যাবো না, চল চ বাড়ি চ। না যাবো না। আরে ওখানে দাঁড়া, যা বাড়ি চ চ। বৃষ্টিটা এখন থেমে যাবে।